হাই বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে যে ডিজাইনটা বুনবো সেটা হচ্ছে পাখি, দুটো পাখির ডিজাইন। এবং সেটা কত তাড়াতাড়ি হয়ে যাবে সেটাই আজকের ভিডিওটাই আমি তোমাদেরকে বুনে দেখাবো। তো চলো আমরা ভিডিওটাতে চলে যাচ্ছি। এই দেখো, প্রথমে নিতে হবে দুটো ঘর, এই ঘরটা ঠিক ওপরেই সুতোটা নিয়ে হবে আবার দুটো ঘর। এবারে এই যে এই ঘরটার ওপর থেকে আবার সুতোটা নিতে হবে। এবারে হবে তিনটে ঘর। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা একটু সাবস্ক্রাইবটা করো প্লিজ। আর যারা করেছো তাদেরকে তো ধন্যবাদ। আর তোমাদেরও যদি কোনো ডিজাইন দেখার থাকে তো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আমি সেই ডিজাইনের ভিডিও করব। আর আগামী দিনেও আমার চ্যানেলে খুব সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও আসছে, তার জন্য তোমাদেরকে আমার চ্যানেলটায় চোখ রাখতে হবে এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। এবারে এই 3 নম্বর যে ঘরটা তার ঠিক ওপর থেকে সুতোটা নিতে হবে। এই যে এই ঘরটার উপর থেকে সুতোটা নিতে হবে, দিয়ে হবে দুটো ঘর। তারপর এই যে এই ঘরটার ওপরে সুতোটা নিতে হবে, দিয়ে পরপর পরপর 4টে ঘর হবে। এই যে এই ঘরটা ছিল তার ঠিক ওপরে এক ঘর আগে সুতোটা নিতে হবে, দিয়ে এই যে পরপর দুটো ঘর। তারপর এই যে এই ঘরটা, এই ঘরটার এই যে এই ঘরটার ওপরের ঘর হচ্ছে এইটা,
তার এক ঘর আগে থেকে সুতোটা নিতে হবে, দিয়ে এইখান থেকে সুতোটা নিতে হবে, দিয়ে এখানে হবে পরপর 3টে ঘর। এই 3টে ঘর হয়ে গেল। এই যে 3টে ঘর, এই ঘরটার উপরের ঠিক পাশে একটা ঘর, তার ঠিক ওপরে আবার একটা ঘর। এই যে 2টো ঘর, এই ঘরটার ঠিক কোনাকুনি করে হবে 1 2 3 4, 4টে ঘর। তারপর এই ঘরটার আবার ঠিক ওপরের পাশে সুতোটা নিতে হবে, দিয়ে এখানে পরপর পরপর হবে 10টা ঘর। এই 10টা ঘর হয়ে গেল। এবার এই যে ঘরটা, এই ঘরটা ঠিক উপরের এই দিকে সুতোটা নিতে হবে, দিয়ে হবে পরপর 2টো ঘর। দিয়ে তারপর হবে এই যে 2টো ঘর হলো। এবারে আবার এই ওপরের ঠিক পাশে সুতোটা নিতে হবে, দিয়ে হবে আবার একটা ঘর হবে। আবার এই ঘরটা ঠিক ওপরের পাশে হবে 2টো ঘর। দুটো ঘর হয়ে গেল। তার ঠিক ওপরের পাশে হবে আবার 2টো ঘর।
তার উপরে হবে একটা, মানে এই ঘরটা ঠিক উপরের পাশে তারপর আবার এই ঘরটার কোনাকুনি হবে দুটো ঘর। এই দুটো ঘর হয়ে গেল। এই যে দুটো ঘর হলো, দিয়ে তার ঠিক ওপরের পাশে হবে যে 4টে ঘর। চারটে ঘর হয়ে গেল। এই যে ঘরটা তার ঠিক এবার নিচের পাশে হবে 5টা ঘর। এই যে 5টা ঘর হয়ে গেল। এই যে এই ঘরটার ঠিক কোনাকুনি সুতোটা নিতে হবে, দিয়ে এখানে পরপর হবে 11টা ঘর। এই যে এই ঘরটা ঠিক উপরের পাশে দুটো, আবার এই ঘরটার ঠিক এই যে উপরের পাশ থেকে সুতোটা নিতে হবে, দিয়ে হবে 12টা ঘর। এইটা হচ্ছে এই যে এটাই আছে 11টা ঘর, এই যে পরপর 11টা, আর এইটা হবে পরপর 12টা ঘর।
যে 12টা ঘর, তার ঠিক ওপরের বাঁ দিকে হবে এই যে দুটো। আবার এই ঘরটার ঠিক ওপরের পাশ থেকে সুতোটা নিতে হবে, দিয়ে এখানে হবে যে 5টা। তারপর এই ঘরটার কোনাকুনি হবে একটা, আবার এই ঘরটার কোনাকুনি একটা, এই যে পরপর 3টে কোনাকুনি ঘর হবে। এই দেখো পাখির আউটলাইনটা হয়ে গেছে। এবার ভিতরের অংশগুলো অন্য রঙের উল দিয়ে করতে হবে।